সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 12ই জানুয়ারি 2021, সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মেহেদি ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান গাজীপুর। আর একটু বিস্তারিত করে বলতে গেলে গাজীপুর চৌরাস্তা থেকে নজর ইসলামপুর রোডেরই মসজিদ মার্কেটের পাশে অবস্থিত এই ডেইরি ফার্ম। তো আপনারা অনেকেই বলেন জাতিক ভাই পাবনার বাইরে একটু যান, পাবনার বাইরে থেকেও আমাদের বিভিন্ন রকম ভিডিও দেখান যেন আমরা পাবনার বাইরে থেকেও গরুগুলো কালেকশন করতে পারি। বিশেষ করে আপনারা যারা ঢাকা এরিয়ায় আছেন তারা চাইলে এই গাজীপুরে এই অ্যাড্রেসে এসে এইখান থেকে মূলত দুধের গাভী বিক্রি করা হয়। এই গাভীগুলো দুধটা দহন করে যাচাই বাছাই করে এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। তো এই ফার্মে আসার পর দেখলাম বেশ কিছু দুধের গাভী ওনারা কালেকশন করছে, আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই আপনাদের দেখাবো। তো দেখাবো ওনারা কী কী জাতের গরুগুলো কালেকশন করছে, সেগুলো কেমন বয়সের বা সঙ্গে কি বাচ্চা আছে, বা কী পরিমাণ দুধ ওনারা দহন করতেছে, বা কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে আপনাদের একটা ধারণা দিব। আর এইখান থেকে গরু কিনতে আসলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, বা এই ধরনের দুধের গরুগুলো কিভাবে সংগ্রহ করা উচিত, সেই সব বিষয়ে আপনাদের একটা ধারণা দিব। এবং সংগ্রহ করে নিয়ে যাওয়ার পরে কীভাবে লালন পালন পরিচর্যা করবেন, সেই সব বিষয়ে আপনাদের জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তো আমি সন্ধান টিভির আতিক, আপনার পরিচয়টা একটু বলবেন। আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম। হ্যাঁ। আমার বাসা হচ্ছে এই গাজীপুর চৌরাস্তার একটু পশ্চিমে আর কি, নাওজুর ইসলামপুর মসজিদ মার্কেট, আর গাজীপুর সিটি আর কি, সিটির মধ্যে আমরা আছি। এই আর আমার খামারের নাম হচ্ছে মেহেদি ডেইরি ফার্ম। আপনি মূলত একজন গরু বিক্রেতা, এটা একটা বিক্রয় কেন্দ্র, এখান থেকে গরু বাছুর বিক্রি করেন। জি জি। তো এই এরিয়া থেকে যেহেতু গরু বাছুর বিক্রি করেন, কালেকশনটা কোথায় থেকে করেন, কোথায় থেকে গরুগুলো নিয়ে আসেন? আমার এই কালেকশনগুলো মেনলি হলো আপনার এই দেখা যাচ্ছে ঢাকার ভিতরে অনেক খামারি আছে, বা গ্রামে আপনার কিছু গ্রামের মধ্যে কালেকশন করা আছে, যেমন টাঙ্গাইল আছে, আপনার পাহাড় সখীপুর আছে, অনেক জায়গা থেকে আমি জায়গা থেকে কালেকশন করি। সবগুলো প্রায় খামারি, আর খামার থেকে সংগ্রহ করি, কোনো জায়গাতে একটা, কোনো জায়গাতে দুইটা। যে সময় আমি কিন্তু আসলে এত গরু বিক্রি করি না, আমি কিছু গরু, অল্প কিছু গরু বিক্রি করি, 5টা 4টা 6টা সর্বোচ্চ আর কি। আমার গরুগুলা মানে আমি একটা গরু কিনতে গেলে কমসে কম মিনিমাম 3 থেকে 4 দিন আমি নিজে দেখি, তারপরে আমি গরু সংগ্রহ করি। আসলে তো সেটাই উচিত, কারণ আপনি যখন একটা জিনিস ক্রয় করবেন, অবশ্যই অনেক টাকার জিনিস আপনাকেও সেইভাবে ক্রয় করতে হবে যেন আপনার থেকে আবার আরেকজন অনেক টাকা দিয়ে নিয়ে সেটা থেকে কিছু করে খেতে পারে। তাহলে আপনিও যেমন এখান থেকে লাভবান হবেন, প্লাস আপনার দ্বারা আরেকটা লোক লাভবান হবে। তো ভালো জিনিস সংগ্রহ করতে গেলে একটু সময় বেশি প্রয়োজন হয়, আবার অতটা সংগ্রহ করা যায় না। না না না। তো বর্তমানে আপনার নিকট কতগুলো গরু আছে? আমার কাছে 6টা গাভী আছে আপনার, বর্তমানে 2টা আছে পুরা রানিং আর কি। 2টার বাচ্চা 12-13 দিন হয়ে গেছে, এগুলো ফুল মোটামুটি মানে ধরেন আপনার 90% দুধ এসে পড়ছে। আর আপনার 2টা আছে বাচ্চা দিচ্ছে মাত্র আজকে 2 দিন হলো আর কি, 2 দিন ফুল হয়নি, রাত 1টা বাজলে 2 দিন হইব আর কি, 2 দিনই ধরেন ফুল 2 ধরে নেন। আর 2টা আছে প্রেগনেন্ট। তার মানে 2টা ফুল দুধ আসার, 2টার আংশিক দুধ আসার, আর 2টা প্রেগনেন্ট, এই 6টা গরু আপনার নিকট আছে। এর মধ্যে 3টা হচ্ছে জার্সি, আর হচ্ছে আপনার 3টা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, তো আপনার গরুগুলো দেখবো, শুরুতে একটু পরামর্শমূলক তথ্য দিবেন। যেমন গাভী গরু আপনি বিক্রি করতেছেন, অনেক ক্রেতাই আছে যারা একদম এই সেক্টরের সঙ্গে নতুন জড়িত হতে চাচ্ছে, বিশেষ করে গাভী গরুতে খামার করতে চাচ্ছে। তো গাভী গরুতে অনেক ঝুঁকি আছে, আবার এটা কিনাই সব থেকে বড় সংগ্রাম, কারণ অনেক খামারই এখন বর্তমানে গরু ক্রয় করতেই ঠকে যাচ্ছে। লালন পালনের দরকার হচ্ছে না, তাদের আগেই লস লাভের হিসাবটা বের হয়ে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলবেন তাদের কিভাবে খামারটা সাজানো উচিত, আর এই যে ক্রয়ের যে একটা সংগ্রাম, এটা কিভাবে তাদের সম্পূর্ণ করা উচিত? আসলে যারা আসলে নতুন খামারি তারা তো অনেকেই আছে, যেমন গরু নেয় অনেকে জানে, যেমন কয়েকদিন আগে একটা গরু নিল আমার কাছ থেকে একটা মহিলায়, আমাদের গাজীপুরে মণিপুরে। সে গরুরে কি খাবার দিতে হয় সেটাই জানে না, কথা বুঝেন। সে আমার কাছে আসছে রাত 11টার সময়, আসছে গাড়ি নিয়ে, যে আমার একটা গাভী দেন। একটা গাভী আছে, আমি বললাম কতটুকু দুধ আছে, আমি বললাম যে দেখেন এটা বাচ্চার বয়স মাত্র আপনার আজকে 5-6 দিন আর কি, এখন উলানে পানি আছে, আমি 18 লিটার 18.5 লিটার দুধ দোয়াইতেছি, তবে আপনার এটা দুধ 20-এর অনেক উপরে হবে আশা করা যায়। পরে সে বললো যে আমার বললো মামা, আমার মামা বলছে, আমি ওরা খালাম্মা বলছি তারে, যে মামা আচ্ছা ঠিক আছে যদি হয় তাহলে গরু আমার একটা দিন। আমি গরুটা তার বাসায় নিয়ে দিয়ে আসছি, দিয়ে আসার পরে আমার বলতেছে মামা গরুর কী খাওয়াইতে হয়, কথা বুঝি কি খাওয়াইতে হয় এইটাই সে জানে না, অথচ এত টাকা দিয়ে গরু নিছে। পরে আমি বললাম খালাম্মা আপনি তো আসলে এটা আসলে বুঝেনি না, আসলে এই গরুটা আপনার কিনা কিন্তু ঠিক হয়নি। তারপরে যেহেতু আমার শখ করে কিনছেন, আমি সবগুলো খাবার লিস্ট করে দিয়েছি, এই খাবার দিবেন, তবে
গোবর গরু হইলো গা সবার আগে গরুগুলা কেমন করে দহনটা কিন্তু মেন। আপনি যদি ঠিক মতো যদি গরু দহন না করে, দহন যদি না করতে পারে, গরু কিন্তু নষ্ট হয়ে যাবে। সবার আগে অসুস্থ হবে, ম্যাস্টারাইজ হবে, ম্যাস্টারাইজ হয়ে অবশ্যই গরু নষ্ট হয়ে যাবে, গরু ঠিকই রাখতে পারবে না। তারপরে সে দক্ষ একটা লোক নিছে, আমার ওই দিনকে রাত্রে ফোন দিছে যে মামা দুধ তো 18-19 লিটার দুধ পাইছি, হঠাৎ করে দুধ তো 13 লিটার এসে পড়ছে। আমি বললাম কি খাবার দেন? বললো যে কতটুকু করে খাবার দেন? সে বলতেছে আমি তো খাবার দেই মামা 3-4 কেজি খাবার দিই। আমি কি শোনেন, একটা 20 লিটার গাভীর কি 3-4 লিটার খাবার দিলে কি করে দুধ হবে? আপনার কি মনে হয়? তাহলে মামা কী খাওয়াতে হইব? আমি খাবার বাড়িয়ে দেন। খাবার বাড়িয়ে দিচ্ছে, পরের দিন ফোন দিচ্ছে যে মামা আজকে 20 লিটার 20.5 লিটার দুধ পাইছি মামা। আমি কি আপনি কি খুশি? আমি খুশি। আমি কি গরুর কতটুকু খাবার দেন? 4-5 কেজি। আমি না, একটা খুব গরুর বডি অনুযায়ী, তার বডি অনুযায়ী, তার দুধ অনুযায়ী তাকে খাবার দিতে হইব। মিনিমাম 6 থেকে 7 লিটার 7 কেজি খাবার দিবে, যতটুকু সে খাইতে পারে। একটা দানাদার খাবার যতটুকু সে খাইতে পারে ততটুকু খাবার তাকে দিবেন। কিন্তু যদি বলবেন যে না খাবার যতটুকু খাইছে না আসছে খাওয়াইতে হইব না, না, গরুর কিন্তু খাবার দিতে হবে। অবশ্যই কাঁচা ঘাস লাগবে, অবশ্যই কাঁচা ঘাস লাগবে। আর পরিচর্যা তো আছেই। পরিচর্যার মধ্যে হচ্ছে আপনার দেখা গেছে ঠিক মতো তার গোসল করতে হইব, ঠিক মতো দেখতে হইব তার এই কোনো অসুখ হয়েছে কিনা, টাইম হ্যাঁ দেখতে হবে, তার কোনো শরীরে কোনো সমস্যা হয়েছে কিনা এটা বুঝতে হইব। যদি না বুঝে যদি কেউ আপনার খামারে আসে, যদি সে নাই জানে কিছু, তার খাবার অবশ্যই লস হবে, লাভ কিন্তু করতেই পারবে না। আর তার যদি দক্ষই না থাকে, আমি মনে করি যার দক্ষ নাই সে যেন বেশি দুধের গাভী না কিনে। সেটাই। তো আসাদ ভাই, আপনার নিকট বেশ কিছু গাভী আছে, তো আমার কোনো সন্ধান টিভির দর্শক যদি আপনার নিকট আসে গাভী ক্রয় করতে, তাদের সঙ্গে সঠিক তথ্য দিয়ে সদালোচনা ব্যবহার করে তাদের নিকট এগুলো হ্যান্ডওভার করবেন, এ আসে আপনার নিকট রাখবো। তো চলেন এবার আপনার গরুগুলো দেখি, আর পরবর্তীতে কি কি সুযোগ সুবিধা দিবেন এই বিষয়ে জানবো। তো আসাদ ভাই, আপনার একদম শুরুতেই সাদা কালো একটা গরু আছে, এটা কোন জাতের? এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটার দাঁত কয়টা? এটা আপনার সেকেন্ড বিয়ান 6 দাঁত। সেকেন্ড বিয়ান 6টা দাঁত। জি জি। সঙ্গে কি বাচ্চা আছে না প্রেগনেন্ট? না, এটা প্রেগনেন্ট। এটা আপনার যে কোনো সময় বাচ্চা দিবে আর কি। ওলান পালান পরিপূর্ণ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাচ্চা 5-7 দিন টাইম আছে, কিন্তু 5-7 দিন না, অত একটা গরু তো আপনার 10 দিন মাইনাস প্লাস হয়, এটা যে কোনো সময় বাচ্চা দিবে। আচ্ছা, রেডি তো হয়েছে। এর বাটগুলো আপনি ফাটায় দেখে কিনছিলেন? 100% ফাটানি। আবার যে নিবে সে অবশ্যই, আমি যে কেউ যদি এটা আমার কাছ থেকে ক্রয় করে তাকে কিন্তু আমি বাচ্চা দেওয়া ছাড়া কিন্তু আমি দেবো না। প্রেগনেন্ট অবস্থায় দিবেন না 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 না, এটা রিক্স আছে। কারণ এটা বাচ্চা দিবে, সে বান ফাটিয়ে দিব, বান আমরা দেখে কি বানটা ক্লিয়ার করে তার আমি গরু দিব। আচ্ছা, তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল? জি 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 জি। তো আপনার সবগুলো ভ্যাকসিন করা আছে, ওয়ান ফার্মার ভ্যাকসিন দেওয়া আছে। কারণ আপনি জানেন যে বর্তমানে খোরা রোগের খুব প্রকোপ চলতেছে, এটি অনেক খামারে অনেক ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমরা কিন্তু আসলে এত গরু কিনি না, আমরা 2-4টা 5টা 6টা গরু কিনি বাছাই করে। কারণ আমরা ঢাকার আশেপাশে তো খামারিরা আমার কাছে গরু কিনে, আর তারা কিন্তু অতি সহজে 1 ঘন্টার মধ্যে ঢাকা থেকে দেখেছে আমার বাসায় এসে পড়ে। 1 ঘন্টা সময় লাগে। সে আসার পরে সে সারাদিন বা 2 দিন 3 দিন যতদিন পারে দোয়া নিবে। আর আমার কাছ থেকে দুধ মানে আমি যা বলি, আমি 1 লিটার সবসময় কম বলি। যার কাছে আজ পর্যন্ত হয়তো আমি খুব একটা আগের ব্যবসায়ী না, আমি কিছু দিনের ব্যবসা করি। আমি গরু আপনার পালন করছি 13 বছর। আমি সবগুলো কোনো গাভী আমি 20 লিটার নিচে কোনো গাভী আমি পালন করিনি। মানে আমার রেকর্ড হচ্ছে এটা। আর আমার যে পছন্দ হলে আমি গরু কিনি না। তো এইটা যেহেতু এখন প্রেগনেন্ট আছে, আমরা দুধের তথ্য না দেই, আপনি এটার দাম সম্পর্কে আমাদের একটু আইডিয়া দেন। এটার দামটা আসলে এটা যে কোনো দর্শক নিতে চায়, এটার দাম রাখা যাবে 3,60,000 টাকা। 3,60,000 টাকা আপনার দাম চাওয়া। তারা এখানে সরজমিনে এসে গরুটা দেখার পরে আপনার সঙ্গে আলোচনা করে দামটা ফিক্সড করে নিতে পারবে। আচ্ছা, তো পরবর্তীতে আরো কিছু গরু আছে, সেইগুলো দেখি। আপনার যে এই পাশে আরেকটা গরু আছে, এই গরুটা সম্পর্কে আমাদের একটু জানাবেন। এটা হচ্ছে আপনার জার্সিতে ফ্রিজিয়ানের কিছু ক্রস আছে। জার্সি আর ফ্রিজিয়ান দুইটার ব্লাড লেভেল এর মধ্যে আছে। এটা হচ্ছে মিনি জার্সি। এটা বয়স হচ্ছে 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে। 2টা দাঁত, প্রথম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা? এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। ওই যে বাচ্চাটা ধরে রাখা হয়েছে। জি জি জি। আচ্ছা, বাচ্চার বয়স 2 দিন। বাচ্চার বয়স 2 দিন। ওই যে নাভিটাও আছে কাঁচা নাভি। হ্যাঁ। আচ্ছা, তো 2 দিনের আসলে তো দুধ পরিমাপ করার মতো দুধ পাওয়া যাচ্ছে না। তারপরে একটা তো আইডিয়া আছে, আমরা তো আইডিয়া আসলে কিনি না। এটা আপনার বর্তমানে 13-14 লিটার কিন্তু অলরেডি আমরা দোয়াচ্ছি। কথা বলছেন এইভাবে পানির অবস্থায়। তারপর যত কম হোক আপনার হয়তো 20 হবে না, হয়তো 2 লিটার 1 লিটার এদিক সেদিক হবে, 18 নিচে পড়বে না। মানে আমি আশাবাদী, আমি দোয়া দিতে পারবো, কোনো সমস্যা নেই। যারা নেবে তারা এখানে এসে দুধটা দহন করে দেখে নিতে জি পারবে। জি জি জি, অবশ্যই আমি সবাইকে বলি যে যারা দুধের গাভী কিনবে তারা জানি দুধ দহন করে কিনে। আমি যেভাবে কিনি সেও জানি সেভাবে কিনে। আমি কিন্তু একটা গাভী 3 দিন ছাড়া কিনি, দেখি 3 দিন দেখি, 1 দিন না। আপনার টাকার কষ্ট আছে, যে কিনবে তার টাকারও কষ্ট আছে। জি জি, তার জিনিস সে নিজে পাই টু পাই বুঝে নেবে। জি জি জি। তো এই গরুটার দাম সম্পর্কে একটু আইডিয়া দেন। এটার দাম পড়বে আপনার 2,35,000 টাকা। 2,35,000 টাকা। আর আপনার একটা আত্মবিশ্বাস, 18 কেজি পর্যন্ত দুধ একে দহন করে দেখাই দিতে পারবে। জি জি জি, অবশ্যই। কারণ এখন যে পরিমাণ দুধ টানতেছেন সেটার মানে উপর ডিপেন্ড করে এই কথাটা বললেন। জি জি। তো দুধ দেখে দর্শক দরদাম করে নিতে পারবে। জি অবশ্যই। ওই পাশে আর একটা লালচে গাভী আছে, চলেন সেটা দেখি।
আপনার এই যে এই পাশে লালচে যে গাভীটা আছে এটা কোন জাতের? এটা হচ্ছে আপনার জার্সি, এটার বড় জার্সি। আর এটা বাচ্চা দিছে, এটার বাচ্চা দিছে আজকে 2 দিন। 2 দিন হ্যাঁ, একদম কাঁচা নেবে জি। এটা বাচ্চার কিন্তু আপনার ওজন প্রায় 70 কেজি কাছাকাছি। বাচ্চাটা অনেক বড় বাচ্চা, অনেক অনেক বড় বাচ্চা। আর দুধ তো বর্তমানে দেখে যে অবস্থা আছে এইভাবে 14-15 লিটার আমি দোয়াচ্ছি এখন দহন জি করতেছেন জি 2 দিনের বাচ্চাতে। জি অবশ্যই। আর এটা আপনার 20-এর অনেক উপরে দুধ পাবে ইনশাআল্লাহ। এটার দাঁতের দিকে কি অবস্থা? এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান। 6 দাঁত, দ্বিতীয় বিয়ান। জি। সঙ্গে ষাঁড় বাচ্চা। জি জি জি। আচ্ছা, বাচ্চাটার বয়স 2 দিন। বাচ্চাটা অনেক বড়সড় হয়েছে, আপনি অনুমান করতেছেন প্রায় 70 কেজির মতো হবে। জি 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 জি। আর এই অবস্থায় আপনি যে পরিমাণ দুধ টানতেছেন সেটা হচ্ছে 15 লিটার। জি জি জি। আর পরিপূর্ণ দুধ আসলে আপনার একটা আইডিয়া 20-এর অনেক উপরে থাকে, অনেক উপরে থাকে। 20 প্লাস থাকবে। জি জি। তো যাদের পছন্দ এইখানে এসে দুধটা পরিমাপ করে নিতে পারবে। অবশ্যই অবশ্যই। তো এই গাভিটার দামের আইডিয়াটা দেন। এটা আপনার পড়বে 3,20,000 টাকা। 3,20,000 টাকা আপনার দাম চাওয়া। জি জি। তারা দুধটা বুঝে নিয়ে দরদাম করতে পারবে। জি অবশ্যই অবশ্যই। যেহেতু দুধের গাভি সবার আগে মানে দুধটা দেখা উচিত, জি, জি, তারপরে দরদাম করা উচিত। জি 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 জি। আচ্ছা, তো এরকম তো আরো বেশ কিছু গাভি আপনার নিকটে আছে। জি অবশ্যই। চলেন সেই গাভিগুলো এক এক করে দর্শকদের দেখাই। এই যে এই পাশে আপনার সাদা কালো আর একটা গরু আছে, এই গরুটা সম্পর্কে একটু জানাবেন। এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। এই গরুটার দাঁত কয়টা? এটাও সেকেন্ড বিয়ান, 6 দাঁত। সেকেন্ড বিয়ান, 6টা মানে দাঁত। 6 দাঁত বলতে আপনার কানে মাত্র উঠতেছে আর কি, 8 দাঁত হচ্ছে আর কি। দাঁত পরিপূর্ণ হওয়ার দিকে। জি জি জি। কিন্তু সেকেন্ড বাচ্চা। জি জি জি। এটার সঙ্গেও বাচ্চা আছে। এটা হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কত দিন? এইটা 11-12 দিন। 11-12 দিন। জি। তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসার কথা। জি, প্রায় 80% এসে পড়ছে। কি পরিমাণ দুধ হয়? এটা আপনার 24-25, মানে সকালে হচ্ছে আপনার 13-14, বিকালে 9-10। এখন দহন জি, করতেছে? একবারে রেডি, একবার যে কোনো সময় সে দহন করে নিতে পারবে যে কেউ। আচ্ছা, তো যে কোনো ক্রেতা চাইলে এখানে এসে 1 দিন 2 দিন 3 দিন জি দহন করে দেখে নিতে জি জি। পারবে। তারপরেও একটা কথা আমি আতিক ভাই আপনাকে আমি বলি, হ্যাঁ। আমি কিন্তু এই যে ব্যবসায়ী হ্যাঁ। যারা আসবে, আমি যে কথাটা বলতেছি, জি। যদি এই থেকে যদি 1 লিটার দুধ কম হয়, কথা বুঝেন, তার গাড়ি ভাড়া সহ আমি দিয়ে দিব। গাড়ি ভাড়া শহর এটা আমি রিটার্ন করে দিব, খরচ আমি বহন করবো। আমার যদি 1 লিটার দুধ কম হয়, আমি যেটা বললাম যে 24-25 আছে, যদি 24-এর নিচে হয়, এই গরু টাকা লাগবে না, মাগনা দেবো তার আমি। একটা ভালো কথা বলছেন, কেননা আপনি ঢাকা এরিয়ার অনেক করতে পারে। জি, জি, জি। সেক্ষেত্রে সিলেট থেকে যদি কেউ এই গরুটা দেখতে আসে, জি, জি, জি। আশা করবে 24-25 জি, জি। দুধ হয়। আসার পর যদি দেখে 15 কেজি দুধ, যদি 15 না, যদি 20 হয়, যদি 20 হয়, যদি বলে যে না, এটা 20 কেজি দুধ হয়, বোঝানোর আমি তার খরচ সহ আমি তাকে আমি দিয়ে দিব। তো বোঝানোর ক্ষেত্রে বলতেছি, তখন যদি দুধ কম হয় উনি নিবেন আর চলে যাবে, জি, জি। তারপরে ওনার খরচ হবে। জি জি। তারপরে তার জন্য কি ব্যবস্থা করছেন? দুধ যদি কম হয়, দুধের যদি ওনার পছন্দ না হয়, ওনার ভাড়ার টাকা আপনি বহন করবেন। আমি এমন শোনেন, আমি অনেক ব্যবসায়ী আছে, আমি তো অনেক প্রতিবেদন করেন হ্যাঁ। আমাদের এমন না যে আমি শুধু আমি ইউটিউবে ব্যবসা করি, অনেকেই কিন্তু ইউটিউবে ব্যবসা করতেছে বর্তমানে। আমি অনেক ইউটিউবার গুলো আমি কথা বলি, আমি তো আসলে অনেক ইউটিউব দেখি আমাদের ইউটিউবগুলো, আমি কিন্তু সবাই ইউটিউবগুলো দেখি, আসলে কে কেমন কথা বলতেছে শুনি। আমি অনেক ইউটিউবার গুলোকে দেখা যায় যে অনেকে বলতেছে আমার কিন্তু ওই জায়গায় অনেক দুধের গাভী চলে বেশি, মানে কম দুধের গাভীগুলো খুবই কম চলে, বেশি দুধের গাভীগুলো, কারণ বড় বড় খামারিরা যেমন চিটাগাং, কক্সবাজার, আবার অনেক দূরে বা অনেক প্রবাসী আছে, ভালো ভালো গাভী আমার কাছ থেকে নেয়। যাই হোক, আমি যেটা বলতেছিলাম আপনাদের, যে আমি অনেকেই, আমি নাম বলবো না কাউকে, অনেক ব্যবসায়ী আছে, তারা বলে যে এটা দুধ আছে 30 লিটার, 28 লিটার, 27 লিটার। আমি তাকে ফোন দিই তাদের, আমি যে ভাই আসলে দুধটা কতটুকু আছে? হ্যাঁ ভাই হ্যাঁ আছে। আর আমি বলি যে ভাই আমি কিন্তু একটা ব্যবসায়ী, দেখা গেছে আপনি একটা গরু আনছেন, আমি 10,000 টাকা লাভ নিচ্ছি, না হলে তো আপনি বিক্রি করবেন না, 5-10,000 টাকা লাভ অবশ্যই আপনি করতে হবে। তো দুধ যদি ঠিক থাকে কত দিতে হবে, যাই হোক একটা দাম দর হয়। আমি ভাই গেছি, বুঝছেন ভাই, বিশ্বাস করেন, যাওয়ার পর আমি দেখি যে সকালে বলে 15-16 লিটার দুধ হয় গরুর, আরে যাওয়ার পরে দেখি সকালে দুধ পানায় ভাই 8-9 লিটার, যে কীভাবে এটা 27 লিটার দুধ হয়। আমি একটা ব্যবসায়ী, কথা বুঝেন, আমি কিন্তু একটা ব্যবসায়ী, আমি কিন্তু অভিজ্ঞতা ছাড়া কিন্তু ব্যবসায় আসিনি। আমার যতটুকু অভিজ্ঞতা আছে অতটুকু অভিজ্ঞতা নিয়ে ব্যবসায় আসছি, কারণ লক্ষ লক্ষ টাকার এটা বিষয়। কিন্তু এটা কিন্তু একটা গরু কিন্তু ছেলে খেলা না যে আপনি আনলাম, এটা বিক্রি না হইলো, আমি জায়গাটা পালতেছি এই সেই এটা সেটা সে একটা গরু, একটা 4 লাখ 5 লাখ টাকা দাম, 3 লাখ টাকা দাম, এটা যদি দুধ না হয়, গরু দুধ না হলে কিন্তু এর চেয়ে লস কিন্তু আর কিছু হয় না। দুধ যদি গরু না হয়, দাম যদি 20,000 টাকা বেশি হয়, দুধ যদি পরিপূর্ণ তার হয়, তাহলে কিন্তু তার কোনো লস নেই, লস হয় না। আমি দেখি যে সকালে মানে 8 লিটার 9 লিটার, সে আমার বললো 27 লিটার, আমি অবাক হয়ে যাই যে কীভাবে তারা গরু বিক্রি করে, আর আমি কীভাবে গরু বিক্রি করি, আমি বাড়ি সেটা পারি না। আমার কথা, আমার গরুর যা দুধ আছে, আমি 1 লিটার করে আমি প্রতিটা গরু আমি দুধ কম বলবো। যদি কেউ এসে বলে যে না গরুর দুধ কম আছে, আপনার কাছে সে কমপ্লেন করবে যে না আতিক ভাই, সে তো কথার সাথে কোনো মিল নেই, আপনি আমার কোনো সময় আমার প্রোগ্রাম করবেন না। অবশ্যই। তো এই গরুটার আপনার 2 বেলা 24-25 কেজি দুধ সে দহন করে দেখে নিতে পারবে। জি জি জি। দামের একটু আইডিয়া দেন। এটার দাম পড়বে আপনার 2,90,000 টাকা। 2,90,000 টাকা সে দুধটা দেখে দরদাম করতে পারবে। জি জি। আর গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল। আবার অবশ্যই যারা কিনবে তারা অবশ্যই গাভী দেখবে যে ঠিক মতো খায় কিনা, তার কোনো সমস্যা আছে কিনা, গাভী দেখলে তারা বুঝতে পারবে। সেটাই। তারা মোবাইলে কিনবে কেন, তারা এসে দেখে কিনুক, সমস্যা নেই। মোবাইলে কেনা মানেই প্রতারণার একটা সুযোগ করে দেওয়া। আর ভাই এখন তো বুঝতেই আছেন, আপনি আপনারা তো প্রোগ্রাম করেন, অনেক প্রোগ্রাম করেন, আসলে এখন কিন্তু গরু কিন্তু
কিন্তু তেমন একটা চলে না। হ্যাঁ। কিসের জন্য চলে না জানেন? আসলে অনেক কাস্টমার আছে অনলাইনে গরু কিনা, তারা কিন্তু ফকির হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। একবার শেষ হয়ে গেছে। অনেক প্রবাসী আছে বিদেশ থেকে দেখা যায় 20 লাখ টাকা গরু কিনছে, 20 লাখে একটা 3 লাখ টাকার এক গরু বাড়িতে 8 লিটার দুধ হয়, 10 লিটার দুধ হয়, তারা ক্ষতিগ্রস্ত না? অবশ্যই তারা কিন্তু ক্ষতিগ্রস্ত। এরকম হওয়ার পরে একজন ছাড়া আরেকজনে শুনছে যে আসলে এই গরুগুলো এভাবে কিনো না, এভাবে কিনলে গরুগুলো লস হয়। এই জন্য কিন্তু গরুগুলো খুব কম বেচা কিনা করে। যার ফলে তারা খুবই সচেতন হয়েছে। এখন যারা খামার করতেছে সচেতন হয়ে জেনে বুঝে জি, করতেছে। অবশ্যই অবশ্যই হয়ে করতে হবে, মানে এটা বুঝতে হবে, খামারি বুঝতে হবে নাহলে যে আসলে ফকির হওয়া ছাড়া কোনো উপায় উপায় নেই। নেই। আপনার এই পাশে আরেকটা বেশ বড় সরই গরু আছে, এইটা কোন জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। জি। এই গরুটার দাঁত কয়টা? এটা আপনার এটা 8 দাঁত হচ্ছে, এটা সেকেন্ড বেনে গরু। 8 দাঁত হচ্ছে, কিন্তু সেকেন্ড বিয়ানের একটা গরু। জি জি জি। আচ্ছা, তো এই গরুটার সঙ্গে কি বাচ্চা আছে? ওই গরুটা এই গরুটার সাথে আপনার ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা আছে। জি জি জি। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কতদিন? এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 15-16 দিন। 15-16 দিনের মতো বয়স হয়েছে। জি। ষাঁড় বাচ্চা। আচ্ছা, তো এই গাভীটার তো পরিপূর্ণ দুধ চলে জি আসছে। জি জি আসছে। কি পরিমাণ দুধ দহন এটা করে? 25 প্লাস। দুই বেলাতে? 25 প্লাস। সকালে আপনার 14-15। সকালে 14 হ্যাঁ 15। 14-15, বিকালে 9:30-10। দুই বেলা এই পরিমাণ দুধ আপনি পান? 25-এর উপরে, নিচে না। আচ্ছা, তো এত দুধের গাভী লালন পালন করতে হলে অনেক কিছু জানার আছে, বোঝার অবশ্যই আছে। অবশ্যই কারণ একটু দহন করতেই কম বেশি হলে সবার আগে উলানে ম্যাস্টারেজ আসবে। অবশ্যই আসবে এটা। তো গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ সুস্থ সবল আছে। আচ্ছা, তো এই গাভীটা যদি কোনো ক্রেতার পছন্দ হয়? এটা যে কেউ যদি পছন্দ করে সে তো অবশ্যই দেখে কিনবে, গাভী দোয়ে কিনবে, 2 বেলা দেখবে, 2 দিন না 3 দিন দেখবে, কোনো সমস্যা নেই। আর আমার এই জায়গায় যে দুধগুলো হচ্ছে, আমাদের কিন্তু আপনি অবশ্যই দেখতেছেন আমাদের এলাকায় কোনো ঘাস নেই, ঘাস নেই, খড় নেই। আমি শুদ্ধ দানাদার খাবার দিই, শুদ্ধ দানাদার খাবার। আবার আপনাদের এলাকায় যে খাবারটা আছে আমাদের এই এলাকায় কিন্তু খাবারটা নাই। কিসের জন্য নাই? গরুর দেশ কিন্তু আপনাদের এলাকা, কথা বুঝছেন। যত খাবার মামা মনে হয় সিরাজগঞ্জে পাবনা, মানে কত প্রকার খাবার, এই খাবারের নামগুলা কিন্তু আমাদের গাজীপুরের মানুষ জানে না। যেই খাবারগুলো আছে কত আইটেমে কিন্তু শেষ নেই। আর আমরা শুধু আপনার দেখা গেছে আপনার খাওয়াইতেছি গমের ভুসি খাওয়াইতেছি, হয়তো আপনার এই কিছু আপনার ফিট খাবার, যেমন এই সেই ফিট, গাভীর ফিট না খেলে কিন্তু দুধ হবে না। এটা ক্যালসিয়াম জাতীয় খাবার, এটা খাওয়াইতে হবে ভালো জাতের, ভালো কোম্পানিটা খাওয়াইতে হবে, পরিমাণ মতন, বেশি না। আর এটার দাম যদি কেউ এইটা পছন্দ করে, এই গাভীটা এখন পছন্দ করে, অবশ্যই দুধ দহন করে নিবে। আর এটা দাম পড়বে আপনার 3,20,000 টাকা। 3,20,000 টাকা? জি জি জি। আপনার এখানে সব থেকে দামি গাভী ছিল 3,60,000 টাকা। জি জি জি। আর সর্বনিম্ন রেটের গাভী কত আছে? সর্বনিম্ন আপনার 2,20,000 টাকা। সেটা কি এখনো পর্যন্ত দেখছি? না দেখেন নেই। ওই যে অবশিষ্ট যে লাল গরুটা আছে এটাই? জি জি জি, ওটা হচ্ছে আপনার জার্সি, মানে 100% জার্সি। এটা লোক হচ্ছে আপনার মিনি জার্সি। মিনি জার্সি। আর যারা গরু চিনে, আসলে আমি গরুগুলো যে দেখালাম, যারা খামারে যারা গরু চিনে, তারা কিন্তু আসলে এত কিছু জিজ্ঞাসা করবে না, বর্ণনা করার না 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 না। যারা দেখলেই বোঝে। শুধু চোখ দিয়ে একবার দেখবে যে এই গরুটা কতটুকু দুধ হবে, মানে দেখে তারা বলতে পারো, জিজ্ঞাসা করবে না যে গরুর দুধ কতটুকু হয়, শুধু বলবো দাম কত, এতটুকু ছিল। হয়তো দামের মধ্যে হয়তো একটু কম বেশি হতে পারে। এই বছর জি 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 জি। তো এটার সঙ্গে কি বাচ্চা আছে? না, এটা প্রেগনেন্ট, এটা এখনো প্রায় 20-25 দিন টাইম আছে। এখনো 20-25 দিন বাকি আছে বাচ্চাটা দিতে? জি জি। আচ্ছা, তো এটা যেহেতু প্রেগনেন্ট, আমরা দুধের কথা না বলে দাম সম্পর্কে আইডিয়া দেব। এটার দাম 2,20,000 টাকা। এটাই আপনার খামারের সর্বনিম্ন রেটের গাভী। জি। আর শুরুতে যেটা দেখছিলাম সেটা সর্বোচ্চ রেটের গাভী ছিল। সর্বোচ্চ গাভী, জি। এই 6টা গরুই আপনার নিকট আছে? জি জি জি। আপনি বর্ণনা করে জানালেন, কারো কোনোটা দেখে পছন্দ হলে এখানে এসে দুধটা দেখে তারপরে নিতে জি পারবেন। জি জি জি। আচ্ছা, তো এবার একটু বলেন আপনি ক্রেতাদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন, কিভাবে তারা এখানে এসে লেনদেন করবে? তারা, আমার মনে হয় যে তারা আইসা যদি দেখে কালেকশন করে, দেখার পরে অনেকে আছে, অনেক সময় আছে। আমার কিন্তু কয়েকদিন আগেও দেখা গেছে আমার 2টা গাভী 4,70,000 টাকা, একজনে 10,000 টাকা বায়না করছে মোবাইলে, কথা বুঝেন। 10,000 টাকা বায়না করার পরে সে বাসায় এসে কিন্তু বায়না করছে, কথা বুঝেন। বায়না করার পরে কিন্তু তার মোবাইল বন্ধ, কথা বুঝেন। তার কিন্তু মোবাইল বন্ধ। আমি কি গরুটা অন্য জায়গায় বিক্রি করতে পারি আপনি বলেন? সে বাসায় এসে বায়না করে দিয়ে গেছে, সে মোবাইলটা বন্ধ করে রাখছে, সে আমি ফোন দিলে ফোন রিসিভ করে না। তাহলে হঠাৎ করে দেখা গেছে আমি এরকম করে এই অনেক সময় দেখা গেছে গরুগুলো আমার থেকে যায়, আবার পরে দেখা গেছে এগুলো 5-7 দিন 10 দিন পরে আমার এগুলো বিক্রি করতে হয়। গরু কিন্তু রিক্স আছে অনেক, আমার কাছে যা আছে রিক্স ছাড়া কিন্তু কোনো গরু নেই, কারণ এগুলো যে কোনো সময় যে কোনো অসুখ বিসুখ হতে পারে। আমার কথা আছে, তার সুবিধা অবশ্যই অবশ্যই আছে। আমার কথা, যারা গাভী ক্রয় করবে তারা বাসায় আসবে, দেখবে, দেখার পরে যদি পছন্দ হয়, পছন্দ হলে দাম দর করে, আমি যে দাম বলছি হয়তো কিছু কম বেশি হবে, খুব একটা বেশি না, সামান্য কিছু দাম দর করতে নিতে পারবে। আমরা দুধ দেখবে, দুধ ঠিক হলে, কথা বলছি ঠিক থাকলে সে আমার বাসায় এসে দেখবে, একদিন না, একদিন 2 দিন 3 দিন আমার বাসায় থাকবে, দেখবে, গরু আমার কাছে নিয়ে যাবে। আচ্ছা,
আর এখানে সব ধরনের গাড়ি ঘোড়ার ব্যবস্থা কি আপনি করে দেন? জি জি জি, গাড়ি ঘোড়া কোনো সমস্যা নেই। আমি নিজ দায়িত্বে, আমি যদি কেউ বলে যে না, অনেকের প্রবাস, বেশিরভাগ কিন্তু কাস্টমার প্রবাসী, কথা বুঝেন। আমি প্রবাসীর থেকে বলবো যে তারা গাড়ি কিনবে, ঠিক আছে, তারা অনেকে দেখা গেছে অনেক সময় টাকা পাঠিয়ে দেয়, ব্যাংক থেকে টাকা পাঠিয়ে দেয়। আমি কিন্তু অনেক গরুই দেখা গেছে ছাড়া আমার দেখা যায় লোক আসে নাই, আমি লোকদের পাঠিয়ে দিই গাড়ি বাসায়, নিজ দায়িত্বে পৌঁছে দিই, নিজ দায়িত্বে পৌঁছে দিই। ব্যবসা করতে হলে ক্রেতাদের অনেক ধরনের সুযোগ সুবিধা দিতে হয়। তা অবশ্যই যে, আর অনেকে আছে দেখা গেছে আপনি বায়না করার পরে বলে যে ভাই আপনি আমার গরুটা বাসায় দিয়ে আসেন, বাসা থেকে টাকা নিয়ে আসেন। এটা কি সম্ভব আপনি বলেন? বাসা থেকে যায় না। আমি আবার তাদের বলি যে ভাই আপনি তো গরু পছন্দ করে নিছেন, ঠিক আছে, তো গরু আমি গরু পাঠিয়ে দিই, আমার গরুর অর্ধেক রাস্তায় চলে যাই, আপনার টাকাটা আপনি ব্যাংকে লাগিয়ে দেন। ব্যাংকে লাগিয়ে দেন কিসের জন্য? আমি তো যাইতে পারবো না, আমি যেহেতু আমি খামারি, আমার অনেক কাস্টমার প্রতিদিন আসতেছে, গরু দেখতেছে, গরু বেচাকিনি করতেছি আমি। আর তারা বলতেছে যে না, আমার বাসায় এসে দিয়ে যান, যে এই ভুলটা জানি কেউ না করে যে বাসায় নিয়ে দিয়ে আসবো, ঠিক আছে। তারা বিশ্বাস করে না, যে আসলে অনেক মনে করে যে আসলে সিটার পর হতে পারে, আমি যে টাকাটা দিয়ে দিব, টাকা দেওয়ার পর দেখে মোবাইল বন্ধ করে টাকাটা মেরে দিতে পারবে। একটা গরুর দাম 2 লাখ 3 লাখ টাকা, কিন্তু আমাদের কিন্তু টাকা মেরে খাওয়ার কিন্তু মানে কোনো প্রসেস নাই। আপনাদের একটা স্থান আছে, খুঁজে পাওয়া যায়, প্রসেস নাই। কেন প্রসেস নাই? আমরা কিন্তু অনলাইনে ব্যবসা করি, আমাদের কিন্তু সারা বিশ্বের মানুষ কিন্তু আমাদের দেখতেছে। আপনি যদি আমি কি আজকে একটা গাভীর দেখতে 3 লাখ টাকা নিয়ে যাই, কথা বুঝেছি, কি আমার বাসায় খুঁজে পাবে না সে? অবশ্যই পাবে। হ্যাঁ, আমি কিন্তু লাইসেন্স করা ব্যবসায়ী, আমাদের কিন্তু লাইসেন্স আছে, কথা বুঝছেন। লাইসেন্স ছাড়া ব্যবসায়ী কিন্তু আমরা না। তাহলে অনেকে মনে করে যে না, গরু টাকা দিলাম, টাকা আমি এখন টাকা দিয়ে দিই, টাকাটা মনে সে মেরে খাবে, মনে গরুটা দিবে না। আসলে বই পড়া স্বাভাবিক, কিন্তু তারা ঘটনার তারা সাক্ষী সেটাই। আমরা কিন্তু হাট বাজারে গরু বিক্রি করি না। আপনি জানেন যে আমাদের গাজীপুর না, এই গাজীপুরে আশেপাশে কোনো জায়গায় কিন্তু গরুর হাট নাই, গাভীর গরুর হাট নাই। আমাদের কোনো গরু নাই যে এই বাসায় গরু থাকবো, গরু বিক্রি না করবো হাটে নিয়ে বিক্রি করবো, এরকম প্রসেসই আমাদের নেই। আমাদের গরু বাসা থেকে বিক্রি করতে হইব। গরু বাসা থেকে বিক্রি না করলে গরু আমাদের ফার্মে থাকবে। আমরা ওইরকম করে গরু কিনি, যদি গরু বাসায় থাকে আমাদের কোনো লস নেই, কারণ রানিং দুধ এগুলার, কথা বলছেন। তো আসাদ ভাই, আপনার গরুগুলো ছিল, সেগুলো দেখলাম, দর্শকদের দেখালাম। তো আপনি এমনভাবে ব্যবসাটা করবেন যেন দর্শক প্রতিনিয়ত কমেন্ট করে যে আতিক ভাই আরেকবার আসাদ ভাইয়ের খামারে যান। আমি এই জিনিসটা চাচ্ছি যেন দর্শকই আমাকে বলে আসাদ ভাইয়ের খামারে যান, আমরা আসাদ ভাইয়ের প্রোগ্রামটা দেখতে চাই। তো দর্শকদের সঙ্গে এই ধরনের ব্যবহার করবেন। তো আপনার জন্য শুভকামনা। আর আজকের মতো তাহলে বিদায় হচ্ছি, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।